চ্যানেল বর্ণালী লাইফস্টাইল। আমি বর্ণালী। তো তোমাদের সাথে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা আমরা করতে চলেছি চ্যালেঞ্জের ওপরে। তো আজকে চ্যালেঞ্জের জন্য কি আছে দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও। এই যে চাউমিন আছে। তো আমার সঙ্গে আগের বারের মতো সুরভিকে নিয়ে নিয়েছি চ্যালেঞ্জ করার জন্য। তো এই চ্যালেঞ্জটা আমরা এখন সন্ধ্যাবেলা চাউমিনটা বানালাম, তো ভাবলাম চলো চ্যালেঞ্জ হয়ে যাক, ঠিক আছে। তো আমরা এখন চাউমিন দুটো চ্যালেঞ্জ করবো, কে আগে খেতে পারে। যে আগে খেতে পারবে তার জন্য গিফট আছে। শাস্তিটা এখনো ঠিক করা হয়নি, পরে ঠিক করছি, বাট গিফটটা আমরা নিয়ে এসেছি, চুজ করে নিয়ে এসেছি। আজকে হেভি সুন্দর একটা গিফট আছে, যে চাউমিন তো পাবে, তার সঙ্গে এই দুখানা জিনিসও পাবে। এই দেখো, মিল্ক আর এই কেক, এই দুটো জিনিসই পাবে সে। তো তাহলে চলো, আমার তো দেখে লোভ লেগে যাচ্ছে, জিভে জল চলে আসছে। বেশি বকবক না করে চলো শুরু করি। আর চাউমিনটা ঠান্ডা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে চলো শুরু করা যাক। 1 2 3 স্টার্ট। দেখে আমারও প্রায় শেষ, আমারও শেষ। এতে ওঠে না। আমারও শেষ হয়ে গেছে। তাহলে কে জিতলো বন্ধুরা? তাহলে কে জিতলো? সুরভি জিতলো না, আমি হেরে গেলাম। তাহলে চলো আমরা একটু পরিষ্কার করে তারপরে তোমাদের সামনে আসছি, ঠিক আছে। তাহলে বন্ধুরা কি হলো, সুরভি জিতে গেল, ও উইনিং হয়ে গেল, আমি হেরে গেলাম। বাচ্চা মেয়ের কাছে হেরে গেলাম, লজ্জার ব্যাপার। যাই হোক, তো বাস কিছুক্ষণের জন্য আমিও জিততে পারতাম, তো জাস্ট কিছুক্ষণের জন্য, ঠিক আছে। যাই হোক, তো ও জিতেছে, ওর জন্য গিফট। তো তোমরা দেখে নাও, এরকম একটা বড় কেক রয়েছে আর ডেইরি মিল্ক রয়েছে। তো এই দুটো আমি ওর হাতে তুলে দিলাম। আমাকে দিবি তো পরে, পরে আমাকে দিবি, ঠিক আছে। তো ও আমার জন্য শাস্তি ঠিক করেছে, তো আমাকে বলছিল এই শাস্তিটা। আমি তো অবাক হয়ে গেছি, আমার বলছে না না, ও বলছে হ্যাঁ হ্যাঁ ওই শাস্তিটা হবে। তো ওই তাহলে বলো কি শাস্তি, ঠিক আছে। লিপস্টিক দিয়ে মাসির গো পাকিয়ে দেবো। তো আমি প্রথমে মানে এই শাস্তিটা শুনে আমি খুব হাসি পেয়েছিল। যাই হোক, শাস্তি তো উপভোগ করতেই হবে, তাই না? শাস্তি তো গ্রহণ করতেই হবে। তো চলো,
কি অবস্থা। তো এটা তো এখনই মুছলে উঠে যাবে, এটা কোনো ব্যাপারই না। তো ঠিক আছে বন্ধুরা, তাহলে চলো আজকের মতো তো আমাদের এই চ্যালেঞ্জ ভিডিওটা তোমার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আর এরকম মজার মজার ভিডিও তোমরা যদি দেখতে চাও তাহলে আমাদেরকে কমেন্ট করো, আর আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কেমন? তো বন্ধুরা চলো আজকের মতো টাটা।